বিষাদের অশ্রু জলে নীরবের মর্মতলে গোপনে। পশ্চিমে শহর, তারই দূর কিনারায় নির্জনে দিনের তাপ আগলে আছে এক অনাদৃত বাড়ি। চারিদিকে চাল পড়েছে ঝুঁকে, ঘরগুলোর মধ্যে চিরকালের ছায়া উপুর হয়ে পড়ে, আর চিরবন্দী পুরাতনের একটা গন্ধ। মেঝের ওপর হলদে জাজিম, ধারে ধারে ছাপ দেওয়া বন্দুকধারী বাঘ মারা শিকারীর মূর্তি। উত্তর দিকে শিশু গাছের তলা দিয়ে চলেছে সাদা মাটির রাস্তা, উড়ছে ধুলো খররৌদ্রের গায়ে হালকা উর্নির মতো। সামনের চরে গম, অরড়, ফুটি, তরমুজের ক্ষেত। দূরে ঝকমক করছে গঙ্গা, তার মাঝে মাঝে গুণ টানা নৌকো, কালির আঁচড়ে আঁকা ছবি যেন। বারান্দায় রূপোর কাকন পরা ভজিয়া, গম ভাঙছে জাঁতায়, গান গাইছে এক ঘেয়ে সুরে। গিরধারী দারোয়ান অনেকক্ষণ ধরে তার পাশে বসে আছে, জানি না কিসের ওজরে। বুড়ো নিম গাছের তলায় ইঁদারা, গরু দিয়ে জল টেনে তোলে মালি, তার কাকুধ্বনিতে মধ্যাহ্ন সকরুণ। তার জলধারায় চঞ্চল ভুট্টার ক্ষেত, গরম হাওয়ায় ঝাপসা গন্ধ আসছে আমের বোলের। খবর আসছে মহানিমের মঞ্জরিতে মৌমাছির বসেছে মেলা। অপরাহ্নে শহর থেকে আসে একটি পরবাসী মেয়ে, তাপে কৃশ পাণ্ডুবর্ণ বিষণ্ণ তার মুখ। মৃদুস্বরে পড়িয়ে যায় বিদেশি কবির কবিতা। নীল রঙের জীর্ণ চিকের ছায়া মিশানো অস্পষ্ট আলোয় ভিজে খসখসের গন্ধের মধ্যে প্রবেশ করে সাগর পাড়ের মানব হৃদয়ের ব্যথা। আমার প্রথম যৌবন খুঁজে বেড়ায় বিদেশি ভাষার মধ্যে আপন ভাষা। প্রজাপতি যেমন ঘুরে বেড়ায় বিলিতি মৌসুমি ফুলের কেয়ারিতে নানা